হাই গাইস, আপনাদেরকে আজকে দেখাতে এসেছি ক্যানেলের মাধ্যম দিয়ে কিভাবে জমিতে জল সেচ করা হয় চাষের জমিতে, সেটাই আপনাদেরকে দেখানোর জন্য এসেছি। তো এই যে দেখছেন, এটা নতুনভাবে সজ্জিত ক্যানেল। হ্যাঁ, পুরোটা যদিও হয়নি, এটা আপনাদেরকে আমি ঝাড়গ্রাম ডিস্ট্রিক্টের মধ্যে দাঁড়িয়ে দেখাচ্ছি। হ্যাঁ, কিছুটা হয়েছে এবং কিছুটা বাকি আছে। এই যে জল আসছে, দেখুন প্রচুর জল ছেড়েছে, ক্যানেল ভর্তি ক্যানেল। বাচ্চারা স্নান করছে, দেখতেই পাচ্ছেন। ক্যানেলের পাড়ে প্রচুর গাছ হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। এগুলো এখনও নতুনভাবে হয়নি, নতুন হলে এগুলো। এই যে ক্যানেলের উপর ব্রিজ দিয়ে আমরা পেরোচ্ছি এখন। তো এই ক্যানেলের জল মূলত বাঁকুড়া ডিস্ট্রিক্টের মুকুটমণিপুরে যে ড্যাম আছে, সেই ড্যাম থেকে ক্যানেলের মাধ্যমে জল এসে আমাদের বেলপাহাড়িতে একটা ড্যাম আছে, সেই তারাপিনি ড্যাম বলা হয়। সেই ড্যামের থেকে ক্যানেলের মাধ্যমে জল এসে থাকে। এই যে ব্রিজ, মেন রাস্তার ব্রিজ ক্যানেলের উপর আপনারা দেখতেই পাচ্ছেন। আপনারা ক্যানেলের গেট, জল ধরা আছে, যাচ্ছে কিছুটা। এই শাখা ক্যানেলের মাধ্যম দিয়ে চাষের জমিতে জল যাবে, আপনারা দেখতেই পাচ্ছেন। জল যাচ্ছে শাখা ক্যানেলের মাধ্যম দিয়ে, জল যাবে চাষের জমি। জমিতে সেচ হচ্ছে, দেখুন এভাবে ধানের জমিতে জল যাচ্ছে, পুরো ভর্তি হচ্ছে। এই পুরো মাঠটাতে এই ক্যানেলের জল গিয়ে ধান চাষ হবে। এই ধান চাষের সিজনে 3 বার ক্যানেলের থেকে জল সেচ করা হয়। এই ক্যানেলের মাধ্যমে জল আসছে, জল যাচ্ছে। তো গাইস, আপনাদের যদি ভালো লেগে থাকে এই ধরনের ভিডিও, ন্যাচারাল ভিডিও, এরকম ইরিগেশন সিস্টেম, ক্যানেলের মাধ্যমে কিভাবে সেচ ব্যবস্থা হয় এবং কিভাবে চাষ হয়, তাহলে আপনারা অবশ্যই একটা লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব অবশ্যই করে রাখবেন, যাতে আগামী দিনে আরও ভালো ভালো ভিডিও আপনাদেরকে দিতে পারি। এখানেই শেষ করছি। বেস্ট অফ লাক, থ্যাংক ইউ।